এই যে শুনুন, কাল রাতে যা বলেছি ভুলে গেছেন? এমন একটা ভাব করছেন যেন আমি আপনাকে খুব পছন্দ করি, আমার বউ আমার বউ বলে নেচে বেড়াচ্ছেন। আমার এগুলো একদম ভাল লাগে না। এক্সকিউজ মি, এই মিথ্যে নাটকটা করতে আমারও ভাল লাগছে না, কিন্তু সবসময় নিজেদের কথা ভাবলে চলে না। বাড়িতে এত লোকজন, যদি আমাদের ব্যাপারটা জানতে পারে সবার আনন্দটাই মাটি হয়ে যাবে। আচ্ছা একটা কথা বলো তো, যে মেয়ে সাহস করে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চাইতে পারে, সে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেল না কেন? আপনি আমার বাবাকে চেনেন না। ভয় ছিল যদি আমি আর বিক্রম পালিয়ে যাই বাবা ওর কোনো বড় ক্ষতি করে দেবে, তাই বাধ্য হয়ে আমাকে এই বিয়েটা করতে হয়েছে। আমার কপালটাই খারাপ। আর আমার কপালটা যেন সোনায় বাঁধানো। তুমি যেমন বাধ্য হয়ে বিয়েটা করেছো, তেমনি আমাকেও বাবা মায়ের খুশির জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। আজকে যদি ওরা জানতে পারে যে তাদের পছন্দ করা মেয়ে বিয়ের প্রথম রাতে ডিভোর্স চেয়েছে, তাদের কি অবস্থা হবে বলো তো? বাবা তো হার্ট ফেল করে ফেলবে। শোনো, তোমার যেমন ডিভোর্সটা প্রয়োজন, তেমনি আমারও বাবা মাকে খুশি রাখাটা প্রয়োজন। তাই ছেলে হিসেবে যেমন আমি দায়িত্ব পালন করছি, মানুষ হিসেবে তোমার ইচ্ছাটাও পূরণ হবে, কিন্তু সেসব কলকাতা যাবার পর। একটা কথা বলবো, আমিও কাউকে ভালোবাসতাম, তাই ভালোবাসার মর্মটা বুঝি। স্যার আসি? হ্যাঁ এসো। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সালাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। বলছিলাম কি, আজকে রাতের মতো আমাদের খাটটা এরকম ফুল দিয়ে সাজালে হয় না? বুড়ো বয়সে শক্ত তো, কি রাত ছাড়ো ছাড়ো এসে পড়বে তো তাড়াতাড়ি। কি হ্যালো আঙ্কেল, হ্যালো আন্টি। নো আঙ্কেল নো আন্টি বলছি না, অনলি বন্ধু। ওয়েলকাম মিসেস চৌধুরী। আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকো। সবে বিয়ে হয়েছে তো, তাই ওই মিসেস চৌধুরী এগুলো ঠিক অভ্যেস হয়ে ওঠেনি। হয়ে যাবে আজ রাতের পরেই হয়ে যাবে। হয়েছে বন্ধু, এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে মেয়েরা স্বামীর লাইনে চলে আসে। মুখে একটু কন্ট্রোল নেই তোমার। অঞ্জলি বাবা, এ তো রণচণ্ডী, চুলেই কারেন্ট মারবে, 440 ভোল্ট। আচ্ছা আপনি কি করে জানলেন ও রণচণ্ডী? যেভাবে বললো আমার নাম অঞ্জলি, আমাকে ওই নামেই ডাকবেন, তাতেই বুঝলাম এ তো পোষমানা মিনি নয়, এ একবার জঙ্গলি বিল্লি। তবে বন্ধু একটা কথা বলছি, বিড়াল কিন্তু প্রথম রাতেই কাটতে হয়, একটু বেশি স্বাধীনতা দিয়েছ কি অমনি মরেছ। আমায় দেখো না, আমি তোমার মাসিমাকে না পায়ের তলায় রাখি। তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবে স্বপ্নের রংমহল।